অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেল অল করে দিবেন। আর পাশে থাকার জন্য জাযাকাল্লাহু খায়রুল জাযাল আখিরা। যানবাহনে উঠলে আমরা একটা আমল করতে পারি, সেটা হলো আমরা প্রথমে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বুদুনা মা আ'বুদু ওয়ালা আনা আ'বুদু মা আ'বাদতুম ওয়ালা আনতুম আ'বুদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে আমরা সূরা ইখলাস পড়ব, সূরা নসর। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। এই 5টা সূরা 6 বিসমিল্লাহ, অর্থাৎ সূরার শেষে সাদাকাল্লাহুল মাওলানা আযীম পড়ি আমরা, কিন্তু এই 5টা সূরার শেষে সূরা নাসের শুরুতেও আমি বিসমিল্লাহ পড়েছি এবং শেষেও বিসমিল্লাহ পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছি। এই জন্য এই 5 সূরা 6 বিসমিল্লাহর আমল যদি আমরা করি যানবাহনে উঠে, আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ রাখবেন। এটা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।